অনেক দিন ধরে কিস্তা হাই না আমি তো কিপ্ট হয়ে গেছি গা অনেক কি হরুম বাইক তো টিয়ামিয়া দে না ফার্স্টে চাইলে দাদা দা বাইরে দে অনেক কি হরুম যাই সামনে যাই না রে কিপ্ট আছে গলা এখন ভাবলা হাই ভাই কি হাল বিস্কুট খাই ভাই বিস্কুট খাই ভাই শরীরটা ভালো আছে নি ভাই কোনো ওষুধ টষুধ কইছে না তো না তুমি কি লিখে না ভাই আপনার কিস্তা কইছে না তো ভালো আছে নি ভাই আমি কি হাল বিস্কুট মজা আছে ভাই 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 আমি বিস্কুট কইতে আছি আমি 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 কাকিতে কষ্টতে ফার্স্ট ইয়ার হইছি ফার্স্ট ইয়ার নইছো তোমার শরীরটা ভালো আছে ও না আমরা কইতা নিও নিও বিস্কুট না তো আমরা একটু না দিতাম মা হেই কিলে দিতাম আমার বিকু কিলে দিতাম কষ্ট কি তুই পাইতাছিস না না তোর তো পাইতাম না তোর তুই তো আমার বন্ধু তুই দেখাস না বন্ধুর খুব দিয়ে মারি নেন এন হইছে বন্ধু তুই না এন বিকুড়ি লিগাইছি জানি না রে হ্যাঁ দিতাম লং পাল প্রতিদিন হ্যাঁ দিতাম দি বাইতে যে মোক 5টা টাকা লইছি আব্বা মা পাও দুইয়া কিতরা যদি আই পরে তে তো শেষে হাই লাইবু আমি তাতে হাই লাই দি কি আসিনি বুঝ একটা ইশারা দাও কিছু মনে মজা হইতাছে রে একটা মজা হয় আমার ভাই শৈল বলা সামনে বলো বলি ভাই কি হাইতাছি কেক ভাই না জন্ম রাইছে না তো দি না জন্ম রাইছে না ভাই কেক চাইতাছি আমরা একটু দিতেন না না ভাই আমার আব্বা আমাকে পাও কেক দে না হাই দেখ তোরা দে আমার ছাদ উঠতে হাই লাইতেছ আমরা কি কিপটা না আমি কিপটা না আমি ফার্স্ট টাইম আঙ্গিনা দেখে আমি কিপটা কিপটা তো কি হইলো না তোর হলো কিপটা তোরা বন্ধুরা রাউস না তোরা কিপটা দে দে তুই মনে করছিস আমরা কিপটা তোরা কিপটা তুই দেখ না বন্ধু আচ্ছা বন্ধু লাখ মাখ করিস না আমরা তোর বন্ধু তুই গেলা একটু আমি আর কোনদিন কিপটা চাইতাম না বুঝলাম না আমি কি কিপটা ফার্স্টটা বাগিনা দেখি কিপটা আমি ফার্স্টটা বাগিনা দেখি বলে কিপটা ইতারে কিপটা আমার কো কিপটা আর কোনদিন আইতাম না নিজে ফার্স্টে না ভাই দেখতে ভাই গায়াম তবে কইতা তো নাকি কিপটা একটে বললে কই ওইটা কইতো না কিপটা কইবো হ্যাঁ কিপটা না আমি আর কিপটা চাইতাম না আমি তাহলে থেকে একটে ভাই গায়াম একটে চকলেট খাইলাম মাইতে আমার কইবো হ্যাঁ বড় লোক রে আর কি কইতা তুমি কিপটা যাই যাই